আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে খুব ভালো আছেন। ইলিশ পোলাও রান্না করব, তাই ইলিশ মাছ ম্যারিনেট করে রেখেছি। এখানে আমি মশলা বলতে একটু আদা রসুন আর টক দই দিয়ে এটা 20 মিনিটের মতো মাখিয়ে রেখেছি। এবার রান্নার পালা। এটা খুবই সিম্পল একটা রেসিপি, রান্নার ঝামেলাও নেই, খুব তাড়াতাড়ি হয়ে যায়, খেতেও খুব টেস্টি। তাহলে চলুন কি কি লাগছে দেখি। এখানে আমি আদা রসুনের পেস্ট নিয়েছি, আর এখানে কিশমিশ, কাঁচামরিচ আর কাজু বাদামের পেস্ট, আর হোমমেড ঘি দিয়ে রান্না হবে। এটা আমার বানানো ঘি। এটা আমার চ্যানেলে আছে কিভাবে এই ঘিটা আমি তৈরি করি, আপনারা চাইলে দেখতে পারেন। এখানে পেঁয়াজটা আমি হালকা ভেজে নিব, পোড়া ভাজবো না। একটু ব্রাউন কালার হলে এর মধ্যে আমি আদা রসুনের পেস্টটা দিয়ে দিব, দিয়ে ভালো করে কষিয়ে নিব। কষানো হয়ে গেছে, এবারে এর মধ্যে একটু মরিচের গুঁড়া দিব শুধু কালার আসার জন্যে। মরিচের গুঁড়াটা দিলে ইলিশ পোলাওর কালারটা অনেক সুন্দর হয়, সেজন্য দিয়েছি। এবার একটু পানি দিয়েছি, পানি দিয়ে এবার ভালো করে মশলাটা কষিয়ে নিব। স্বাদ মতো লবণ, এবার আরেকটু কষিয়ে নিব। মশলা কষানো হয়ে গিয়েছে, এবার ম্যারিনেট করা ইলিশ মাছগুলো দিয়ে দিব এর মধ্যে। মাছগুলো 5 থেকে 7 মিনিটের মতো কষিয়ে নিব। এবার একটু গুঁড়া মশলা দিব, গরম মশলা। এটা নাড়বো না, মাছগুলো অনেক নরম, তাই এভাবে নেড়ে দিচ্ছি। এবার সেই কিশমিশ, কাঁচামরিচ আর কাজু বাদামের পেস্টটা দিয়ে দিলাম। ইলিশ মাছগুলো হয়ে গিয়েছে। এবার মাছগুলো আমি উঠিয়ে রাখবো। মাছগুলো উঠিয়ে আমি একটা বাটিতে রেখেছি। এবার এর মধ্যে 1/2 লিটার থেকে একটু বেশি পানি দিয়ে দিব। কয়েকটা কাঁচামরিচ ফালি করে কেটে দিয়েছি। পানিটা ফুটে এসছে, এবার এর মধ্যে চালটা দিয়ে দিব। এখানে 1/2 কেজির মতো বাসমতি রাইস নিয়েছি, চালটা দিয়ে দিয়েছি। এবার ফুটতে উঠতে অপেক্ষা করব ঢেকে। 10 মিনিট পর প্রায় আমার চালটা সিদ্ধ হয়ে এসছে। এবার এর মধ্যে ইলিশ মাছগুলো দিয়ে দিব। ইলিশ মাছগুলো দিয়ে দিয়েছি, সব কিছুই দিয়েছি, পেঁয়াজ বেরেস্তা, ঘি দিয়ে এবার দমে রেখে দিব 10 মিনিটের মতো ঢাকনা দিয়ে। 10 মিনিট পর ইলিশ পোলাওটা হয়ে গিয়েছে, অনেক সুন্দর গ্রান বেরিয়েছে। এবার প্লেটিং করে নেব। খুবই ইজি একটা রেসিপি ইলিশ পোলাও, খেতে অনেক টেস্টি। এটার সাথে কালো জিরার ভর্তা হলে তো কথাই নেই, অনেক টেস্টি একটা রেসিপি ইলিশ পোলাও। আপনারা ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।